ওয়েলকাম ব্যাক টু সাত সমুদ্র পাড়ে। আমি অনিন্দিতা টেক্সাস থেকে নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাই। এখন সকাল সকাল ছেলে আর মেয়ে দুজনে স্কুলে যাওয়ার পরে তুহিন এখন যাচ্ছে ইন্স্যুরেন্সের থেকে যে গাড়িটা আমরা পেয়েছিলাম সেটাকে এবার জমা দিতে হবে, কারণ অলরেডি আমাদের কেস সেটেলমেন্ট হয়ে গেছে। তাই নিয়ম হচ্ছে যে কেস সেটেল হওয়ার পরে 3 দিনের মধ্যে আপনাকে ইন্স্যুরেন্সের গাড়িটা জমা দিয়ে দিতে হয়। আর তার সঙ্গে কেস সেটেল হয়ে যাওয়ার জন্য তুহিন যে টাকাটা ইন্স্যুরেন্স থেকে পেলো সেটার চেকটাও আজকেও কালেক্ট করতে যাচ্ছে এখন। তাহলে কি হলো আমাদের গাড়িটা শেষ পর্যন্ত সেটেলমেন্ট ইন্স্যুরেন্সে? আমাদের গাড়িটা ইন্স্যুরেন্স সেটেলমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। ওরা মোটামুটি ইভ্যালুয়েট করে আমাকে আমার গাড়ির যা প্রাইস এই মুহূর্তে, যেহেতু গাড়ির দাম অনেক বেড়ে গেছে এই মুহূর্তে, ওরা আমাকে মোটামুটি যে টাকা পয়সাটা ওরা আমাকে দেবে বলেছে সেটা গাড়ির কারেন্ট ভ্যালুয়েশন থেকে একটু বেশি, কম নয়। তো সেক্ষেত্রে এটা সেটেলমেন্ট হয়ে গেছে। আর অন্যদিকে যেটা না ভাবছিলাম যে পুলিশ কেসের কী মানে পুলিশের রেকর্ডিংয়ে কী হলো, পুলিশের রিপোর্টের কী হলো বেসিক্যালি। তো পুলিশ রিপোর্ট আমি পেয়ে গেছি। পুলিশ রিপোর্টে মোটামুটি ফল্টটা আমাকেই দিয়েছে, যেটা আমি বলেছিলাম ইয়েলো ফ্ল্যাশিং লাইটে লেফট টার্ন নিয়েছিলাম। যদিও স্পিড আমি ওই ব্যাপারে আমাকে বলেছে যদি তুমি স্পিডের ব্যাপারে বলতে চাও, কমপ্লেন করতে চাও, তুমি করতেই পারো। সেই ক্ষেত্রে রেকর্ডিং তো তখনই দেবে যখন আমি কোর্টে যাব। কোর্টের আগে কিন্তু রেকর্ডিং দেবে না অ্যাজ এ ল। তো জানি না ব্যাপারটা, আমি কোর্টে যাচ্ছি না কারণ আমি বুঝতে করতে চাই না। আর মেয়েটিও মনে হয় এখনও কোর্টে কোনো কেস করেনি, সেজন্য আমি আপাতত কোর্টে যাচ্ছি না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এবার কি হবে। তো নতুন গাড়ি আমি অর্ডার দিয়েছি, কিন্তু যেহেতু কেসটা আমাকে দিয়েছে, আমার নতুন গাড়ি ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কিন্তু প্রায় ডাবল হয়ে যাবে। তো সেই ডাবল কতদিন থাকবে সেটা আমি জিজ্ঞেস করে জানতে পারলাম। মোটামুটি 2 থেকে 3 বছর আমাকে ডাবল প্রিমিয়াম দিতে হবে, সেটা একটা পেনাল্টি আমার উপর লাগছে। আর আগের দিন তো দেখলেনই যে বৃষ্টির জন্য ঘরে জল ঢুকে একাকার অবস্থা। তো আজকে সেই আর কি মেনটেনেন্সের লোকজন এসেছে। তো এখন ওরা বলছে যে বাড়ির যে দরজাটা সেটার ফ্রেমটা নাকি ঠিকঠাক বসানো হয়নি। তো এবার বলছে এটা নাকি এই মডেলটারই দোষ, যেহেতু দরজাটার উপরে কোনো ছাদ নেই তাই নাকি জল ডাইরেক্ট ঢুকেছে। এবার আমরা ওটা বললাম ওদেরকে যে বাড়ির যে মডেল সেটার উপরে তো আমাদের কোনো হাত নেই, যেরকম মডেল এসছে সেরকমই আমাদের নিতে হয়েছে। তো ওরা তো মানে পুরো ব্যাপারটা হচ্ছে এখানে জানেন তো যে বাড়িও তৈরি হয় টুকরো টুকরো অবস্থায়। মানে টেলার মরিসনের নামে ঠিকই বাড়িটা, ব্র্যান্ডটা টেলার মরিসন, কিন্তু তারা কিন্তু আলাদা আলাদা কোম্পানিকে দিয়ে কাজগুলো করায়। দরজা জানলার জন্য একটা কোম্পানি কাজ করে, আবার প্লাম্বিংয়ের কাজ হয়তো আরেকজন করে, উডের কাজ একজন করে, পেন্টিংয়ের কাজ একজন করে, এইভাবে টুকরো টুকরো করে কাজগুলো করে। তো যাই হোক দরজাটা সারাতে এসছে। আর এদিকে আজকে আমাদের আবার নতুন ফ্রিজ এসছে বাড়িতে। তো ফ্রিজটা আগেই বলেছিলাম যে আমরা প্রায় 1.5 মাস পরে ফ্রিজটা পেলাম। মানে এই ফ্রিজটার এতটাই ডিমান্ড এখন যে এই ফ্রিজটা আমাদেরকে পেতে 1.5 মাস ওয়েট করতে হলো। আর এতদিন তো আপাতত একটা বলেছিলাম যে ছোটো ফ্রিজ দিয়ে কাজ চালাচ্ছি। এবার ফ্রিজটার এতটাই বড় সাইজ যে আমাদের কিন্তু ডাউট হচ্ছে যে আদৌ ফ্রিজটা যে স্পেসটা করা আছে বাড়িতে ফ্রিজের জন্য সেখানে ঢুকবে নাকি। আর তার থেকেও বড় যেটা সন্দেহ হচ্ছে যে সেটা আমাদের মেন দরজা দিয়েই ঢুকবে নাকি। তো হ্যাঁ, সেই সন্দেহটা ঠিকই হলো, ফ্রিজ কিন্তু দরজা দিয়ে ঢুকলো না, সেটা এতটাই বড়। আলটিমেটলি যেটা দেখলাম, যারা ওই ফ্রিজটা ডেলিভারি দিতে এসেছিলো তারাই ফ্রিজটাকে এবার খুলে তার দরজা পাল্লা সমস্ত কিছু খুলে টুকরো টুকরো অবস্থায় কিন্তু ফ্রিজটাকে ঘরের মধ্যে আনলো। মানে জিনিসটা দেখে অবাকও যেমন হচ্ছে, তেমনি মানে একটা আশ্চর্য ব্যাপারও লাগলো আর কি। যে এখানে যারা ডেলিভারি দেয় তারা দেখুন এই সমস্ত জিনিস কিন্তু তাদের রেডি করাই আছে, যে যদি জিনিসপত্র বাড়িতে অ্যাজ ইট ইজ না ঢোকে সেটাকে কিন্তু এরকম খণ্ড খণ্ড করে তারা বাড়িতে কিন্তু ঠিক এসে ডেলিভারি দিয়ে দেয়। আর শুধু সেটাকে খুললোই না, আবার কিন্তু সেটাকে যথাস্থানে পৌঁছে দিয়ে সেটাকে কিন্তু আবার নতুন করে সেট আপ, মানে পুরো আবার দরজাগুলো তারা লাগিয়ে দিয়ে পুরো সেট আপটা করে দিয়ে কিন্তু তারা গেল। জানি না আপনারাও আমার মতন কোনোদিনও শুনেছিলেন নাকি যে ভবিষ্যতে এমন একটা ফ্রিজ নাকি আসতে চলেছে, সে সেন্স করে বলে দেবে যে আপনার ফ্রিজে কোন জিনিসটা আছে কোন জিনিসটা নেই। বা আপনি নাকি বাজারে থাকবেন আর তখন দেখতে চাইবেন যে আপনার ফ্রিজের ভেতরে কোন কোন জিনিস আছে বা কোন কোন জিনিস শেষ হয়ে গেছে, সে কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনার এই জিনিসটা দরকার কেনার, সেটা তখন আপনি কিনে নিতে পারেন। তো দেখছি যে সত্যি যুগের পরিবর্তন যে কতটা হচ্ছে বোঝা যাচ্ছে। একটা
ফ্রিজ, সেও যে শুধু তার যে কাজ সেটা হচ্ছে জিনিসপত্র, খাবার জিনিসপত্র ঠিক রাখা, তাছাড়াও যে কত কী করতে পারে সেটা আমি দেখেই অবাক হচ্ছি। একবার তুহিনের কাছে জেনে নিন এই ফ্রিজটার ফিচার্সগুলো। তাহলে তুহিন, এই ফ্রিজটা অন্যান্য ফ্রিজ থেকে কেন আলাদা সেটা একটু বলে দে। এই ফ্রিজটা মানে আমি আমার ব্যাপারটা বলছি। হ্যাঁ হ্যাঁ ফ্রিজের যা কাজ হয় হয়, হ্যাঁ আমি এই ফ্রিজটা এটা মজা পাচ্ছি, যেটা হচ্ছে ফ্রিজটাকে ইন্টেলিজেন্ট ফ্রিজ, মানে ফ্যামিলি হাব বিস্পোক ইন্টেলিজেন্ট ফ্রিজ। এতে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনটা, এটা মোটামুটি একটা বড় একটা ভিডিও স্ক্রিন, মোটামুটি দেখতে পারি, যেটা একটা 14 ইঞ্চ 13 ইঞ্চি বা 18 ইঞ্চি একটা স্ক্রিন। এই স্ক্রিনটাতে এটা একটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। এখানে আমরা দেখতে পারবো, এখানে যদি আমি দেখতে চাই ফ্রিজের ভিতরে কি আছে, ঠিক আছে, ফ্রিজের ভিতরে যদি কি জানতে চাই, আমি জাস্ট ক্লিক করবো ভিউ ইনসাইড। ফ্রিজটা খুললাম না, ফ্রিজটা না খুলে ফ্রিজের ভিতরে কি প্রোডাক্ট আছে আমরা এখান থেকে দেখে নিচ্ছি। আমার ফ্রিজে ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে জুস আছে, যা আছে, এগ আছে, জুস আছে, যা ফ্রুটস আছে, এবং শুধু কেউ দেখতে না পায়, সে যদি এখানে ফুড লিস্টে যায়, ফ্রিজ কিন্তু ওকে লিস্ট করে বলে দিচ্ছে, ঠিক আছে তো। আবার এটা আমি ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু এমন ভাব যে আমি অফিসে আছি এবং আমি অফিস থেকে আজকে কিছু জিনিসপত্র আনবো, কিন্তু বাড়িতে নেই, ফ্রিজে কি আছে কি জানি না। আমি আমার ফোনে যাব, ফোনে স্মার্ট থিংস বলে একটা অ্যাপ আছে, এই স্মার্ট থিংস অ্যাপে গিয়ে আমি যে অ্যাপটা খুলবে যাবে, অ্যাপ যেহেতু আমার ফ্রিজের সঙ্গে লিঙ্ক, এই অ্যাপে আমি যেই খুললাম অ্যাপটা, এই আসছে দেখ এই অ্যাপ, এবং অ্যাপে তুই যা দেখতে পাবি, ঠিক আছে, অ্যাপের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আমার ফ্রিজে কি কি আছে। এবার তুই ফ্রিজে কি আছে দেখ, হ্যাঁ, দ্য সেম থিং। এবার এটা শুধু তাই না, এবার কেউ যদি দেখে নেয়, দেখে ভালো আমার এগুলো ফ্রিজে নেই, তাহলে কিনে আনতে হবে, তাহলে সে কিনে আনতে পারে। আরো স্মার্টনেস কি, ফ্রিজ তোকে বলবে, ধর তোর একটা মিল্ক থাকে, তুই পজিশনটা মিল্কের জন্য রাখলি, এবার ফ্রিজ দেখতে পাচ্ছি তো 2 লিটার মিল্ক ছিল, ফ্রিজ দেখছে আর মিল্কটা হয়তো 1 লিটার হয়ে গেছে, তুই বললি ফ্রিজকে যে আমার 1 লিটার থেকে কমে গেলে মিল্ক আমাকে ইনফর্ম করবে, আমি অফিস থেকে আসার সময় আমি নিয়ে আসবো। তো ফ্রিজ তোকে সময় একটা লিস্ট পাঠিয়ে দেবে তোর SMS করে বা মেল করে, যে তোমার ফ্রিজে এই আইটেমগুলো এই লিমিটের থেকে কমে গেছে, তোর মানে ওগুলো তোকে রিফিল করতে হবে। একটা আমি বললাম এটা ফ্যামিলি হাব। এটা ফ্যামিলি হাব কেন, ধর ফ্যামিলিতে যে কোনো তোর প্রোগ্রাম চলছে, ফাংশন চলছে, কিছু হচ্ছে, তুই ফ্যামিলিকে তুই সবসময় এখানে গ্যালারি থেকে তুই অ্যালবাম বানিয়ে নিজেদের পুরো ফ্যামিলির একটা পুরো পিকচার ভিডিও যাই করবি না কেন, এখানে যাবি, এই যে বাবুর ফটো, ছোটবেলার ফটো, বা তোর ভিডিও থাকলে ভিডিও, আমি ইউএসএ তোর ফটো, ঠিক আছে, এগুলো একটা স্লাইড শুধু লাগিয়ে দিবি, অটোমেটিক্যালি চলতে থাকবে, ঠিক আছে। আর এর থেকে শুধু তাই না, ঘরের মধ্যে না, বাইরের থেকে যদি কেউ পোস্ট করতে চায় ফটো, তোর একটা পডকাস্টে পোস্ট করলো, তুই এখানে দেখতে পারবি, মানে কেউ ধর কোনো ফটো তোকে না পাঠিয়ে সোজা তো হোয়াটসঅ্যাপে এখানে পাঠাতে পারে, তো এখানে দেখতে পারবি কী হচ্ছে, সে কোথায় কী করছে, এমনকি ভিডিও পর্যন্ত। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো, টিভিতে যদি কিছু চলছে, তো স্যামসাং টিভিতে কিছু চলছে, তুই এখানে অ্যাপে গিয়ে তুই স্যামসাং টিভিটাকে, স্যামসাং প্লাসে গিয়ে টিভিটাকে পুরো লাইভ, ওইখানে যা টিভিতে চলছে তুই এখানে দেখতে পাবি। আমাদের এখন টিভিতে ধর চলছে, খবর চলছে, আমি এখানে খবর দেখতে পাচ্ছি, আমি যে কোনো নিউজ পড়তে পারছি। মাই টিভি প্লাসে গিয়ে তুই এখানে প্রত্যেকটা চ্যানেল দেখতে পারবি, তোর ফেভারিট চ্যানেলের টাইমিং কী হবে, তোকে ফ্রিজ বলবে তোমার ফেভারিট চ্যানেলের টাইম হয়ে গেছে, বা তোমার এই শোটা আসছে টিভি, তুমি গিয়ে দেখো। এই যদি আমি যেতে চাই এখানে মোটামুটি অ্যাপের লিস্ট দেখছিস তো, মোটামুটি অ্যালেক্সাকে ট্রেন করিস যে আমার ইউটিউবে এটা চালাও, বা তুই গুগল হোমকে যদি বলিস, তো মোটামুটি এখানে প্রত্যেকটা তোর অ্যাপ আছে, এবং তুই আরও অ্যাপ অ্যাড করতে পারিস। যেমন তুই পিন্টারেস্টে যাস, রাইট, পিন্টারেস্ট এখানে অ্যাড আছে, ইনস্টল কর অ্যাপটাকে, বা তোর নিজের জিনিসগুলো এখানে বসেই কর, তুই স্ক্রিনে এই স্ক্রিনে অ্যাড কর, এই স্ক্রিনে মডিফাই কর, তোকে আর ফোনে করতে হবে না বা ল্যাপটপে করতে হবে না। আর রেকর্ডিং, তুই যদি রেকর্ড করতে চাস, তুই প্রত্যেকটা জিনিস এখানে রেকর্ডিং করতে পারিস, তোকে রেকর্ড করে তুই লিঙ্ক করলি, রেকর্ডিংটা সেভ হয়ে গেল, বা সেই রেকর্ডিংটা তুই যদি ইউটিউবে পোস্ট করতে চাস, এখান থেকে ডাইরেক্টলি ইউটিউবে পোস্ট করতে পারবি। ইয়েস, যে কোনো স্মার্ট থিং তোকে, বিকজ এটা ইন্টারনেটের সাথে কানেক্ট করা আছে, ইট লিস্ট লাইক এ কম্পিউটার, ইট হ্যাজ এ মেমোরি, ইট হ্যাজ এ ব্রেন। আর একটা জিনিস বলছো এআই, এই যে ফুডগুলো সিরিয়াল দেখালাম, হয়তো অনেক ফুডে জানে না, তুই ওকে টিচ করা এই ফুডটা এটা, নেক্সট টাইম তুই ওই ফুডটা যদি নিয়ে আসে, ওখানে জেনে যাবে এটা এই ফুড, তোকেও বলবে তোমার রেফ্রিজারেটার মধ্যে এই ফুডটা আছে, এমনকি এক্সপায়ারেশন ডেটটা রিড করে নেয়। কোনো ফুড ধর তুই জানিস না এক্সপায়ারেশন ডেট শেষ হয়ে গেছে, এবার কোনো প্যাকেজ ফুড, ওকে তো রিড করতে পারে এক্সপায়ারেশন ডেটটা, ও
ও তোকে বলবে যে রেড সিগন্যাল দেখাবে যে এই লোকেশনে যে ফুডটা আছে সেই ফুডটা এক্সপায়ার। হোম স্ক্রিনে একটা ফটো রাখতে পারি আমরা, বাবুর এই ফটোটা রাখলাম, এরকম হবে এই ফটো। ওয়াও, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ রনের মতনই লাগছে। ঠিক আছে রাখলাম, দ্যাটস অল। না রিনি রনও দুজনেরই রাখ, রিনি আবার মন খারাপ করবে। রাখবো এখানে। এখন চেঞ্জ করে না এটা, রিনি বলবে যে আমাকে। তাহলে কি করবো, ডিটেলসে যাবো। আচ্ছা ছবিটা ক্লোজ কর, আবার ছবিতে যা। হ্যাঁ রিনি রনও দুজনে এরকম কিছু আছে বা একটা নিউট্রাল কিছু। না না আমি জানি, বাট জাস্ট একটা র্যান্ডম নিউট্রাল। তাহলে এটা কাজ কর, এই তো সি বিচটা রেখে দে, বা মাউন্টেন, মাউন্টেন, দিস মাউন্টেন ইজ গুড। মাউন্টেন রেখে দে। চলো হ্যাঁ। ও মাই গড, লুক হি হ্যাজ স্টার্টেড, ও মাই গড। এদিকে স্কুল থেকে ফেরার পর এবার কিন্তু রনও পড়েছে নতুন ফ্রিজকে নিয়ে। 3টে ডট নিচ্ছে, গুড জব। এই দেন is that white? And it become rat, rat, rat. Oh my god. You should write your name, Ryan. R, then A. Yes. A. Then What? eraser, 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 eraser. Take the eraser. Yes. Erase it. Yes. बहुत ভালো হয়েছে তো। One small V, okay? And then look. Is it white? Now it's okay. It's an happy accident, Ryan. No. Then what? A. And then A. whose name is that? বললাম না এখন ফ্রিজ শুধু কিন্তু ফ্রিজের কাজ করছে না, বাদ বাকি বাচ্চাদেরকেও একটা ভালো কিন্তু একটা কি বলবো টাইম পাসের একটা এন্টারটেনমেন্টের বলতে পারেন একটা জায়গা হয়ে উঠেছে। রিনি আর রনও যখনই সুযোগ পাচ্ছে একটু করে এসে নিজের মতন করে খেলে যাচ্ছে ফ্রিজটা নিয়ে। মানে এখন আলটিমেটলি ফ্রিজটা শুধুমাত্র আর আমার ব্যবহারের জিনিস না, এখন কিন্তু ফ্যামিলির সবাই এসে একটু করে নতুন জিনিস তো, তাই এখন একটু নিজের মতন খেলে যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে এটি। আর আজকে রাতে ডিনারে এখন হচ্ছে পাও ভাজি। তো যেহেতু নতুন ফ্রিজ এসছে বুঝতেই পারছেন, এতদিনে অনেক রকম যে প্ল্যান প্রোগ্রাম ছিল যে বাড়িতে এবার বেশি করে সবজি আসবে, বেশি করে মাছ আসবে, তো সেইগুলো আস্তে আস্তে এবার করতে হবে। তো পুরনো ফ্রিজটা অলরেডি এখনও কাজ করছে, ওটাকে এখনও বন্ধ করিনি, কারণ নতুন ফ্রিজটা ঠিক মতন ঠান্ডা হতে ওরা বলেছে যে 24 ঘন্টা টাইম নেবে তারপরে জিনিসপত্র রাখতে। তো পুরনো ফ্রিজে যে সমস্ত জিনিস ছিল এখন সেটাকে চেষ্টা করছি শেষ করার, নতুন ফ্রিজে একদম নতুন করে জিনিসপত্র রাখা শুরু করব। তো সেই জন্য আজকে পাওভাজি করছি, কারণ কয়েকটা বেল পেপার আনানোই ছিল। প্রথমে পেঁয়াজ আদা রসুনটাকে ভেজে আমি এখন বেল পেপারগুলো দিয়ে দিলাম, আর আগের থেকে একটু ভেজিটেবলসের মধ্যে যেমন আমার কাছে আলু গাজর বিনস ছিল সেগুলোকে সেদ্ধ করেই রেখেছি। যখন বেল পেপারগুলো ভাজা হয়ে গেল তারপরে একটু টমেটো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপরে এতে আমি অ্যাড করব একটু নুন, আর তার সঙ্গে কিন্তু আমি পাওভাজি মশলাও এতে অ্যাড করব। আর এই পাওভাজি মশলাটা কিন্তু সানেরই পাওভাজি মশলা, আমি সানের মশলাই বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি এখানে, কারণ সত্যি কথা বলতে সানের মশলার সঙ্গে কোনো তুলনা চলবে না। তো আমার কাছে পাওভাজি মশলা আনাই থাকে আর কি, তো সেটাই এখন একটু দিয়ে দেবো। আর তারপরে মশলাটা দিয়ে একটু কষানোর পরে আমি তাতে আবার ভাজা ভালো করে আগের থেকে যে সেদ্ধ করা যে সবজিগুলো সেগুলোকে দিয়ে একদম খুব ভালো করে স্ম্যাশ করে নেব। এই পাওভাজিটা বলতে পারেন তুহিনের সব থেকে বেশি ফেভারিট। রিনি আর রনও অতটা খেতে পছন্দ করে না, কিন্তু যেহেতু ওদের কাছে সবজি মানে হচ্ছে বিভীষিকা, সেই কারণে আমি যতটা সম্ভব এটাকে স্ম্যাশ করে দেওয়ার চেষ্টাই করি। আর পাওভাজিতে এমনিতেও সবজি আলাদা করে কিছু বোঝা যায় না, তো রিনি আর রনর ক্ষেত্রেও আর কি তাই, যেহেতু সবজিগুলো চোখে দেখে তাই আর কি খাবো না, কিন্তু আমি যদি এখন এটাকে স্ম্যাশ করে খুব ভালো করে দিই তাহলে কিন্তু দিব্যি দুজনে খেয়ে নেবে। তো সেই চেষ্টাই করছি যতটা সম্ভব আর কি সবজিগুলোকে স্ম্যাশ করার।
আর একদম লাস্টে কিন্তু আমি এতে বাটার দিয়ে দেবো। বাটার অবশ্য আমি যখন পেঁয়াজটা ভেজেছিলাম তাতেও কিন্তু সবথেকে আগে সাদা তেলের সঙ্গে একটু আমি বাটার দিয়েই দিয়েছিলাম, কারণ যত বাটার দেওয়া হবে পাওভাজির টেস্টটাও ততটাই এনরিচ হয়। আর আমার কাছে আগের থেকেই কিছু ব্রেড আনা ছিল, যদিও সেগুলো পাওভাজি ব্রেড নয়, এগুলো হচ্ছে বার্গার ব্রেড। এই লাস্টবার যখন আমরা এখানে গেছিলাম কস্কো, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো সেই বার্গার ব্রেডটাই আমি এখন একটু বাটার দিয়ে একটু সেঁকে নেব। ছড়াছড়ি আমার ঘরে, একজন এইদিকে এদিকে খেতে এসো, দিনে খেতে এসো। ওই আমি দিচ্ছি তো, তুলে খেতে। রেয়ান, আই এম গিভিং ইউ রেয়ান। ও আজকের মতন তাহলে এই পর্যন্তই। দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে আবার পরের ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।